জলসা। নমস্কার। শব্দের ভুবনে আজ নানা রঙের মেলা, কারণ আজকে আমরা নানা লেখক এবং কবির সৃষ্টি নিয়ে চলে এসেছি সকালের জলসা পরিবারে আবারও। আজকে যে সমস্ত লেখকের কবিতা আমরা এখানে আমাদের এক ঝাঁক গুণী শিল্পীর মুখ থেকে শুনব, তারা কিন্তু আবারও প্রত্যেকে এখানে এসে মিলিত হয়েছেন কবিতাকে ভালোবেসে, কারণ তারা প্রত্যেকেই কবিতাকে ভালোবেসে পরিবারের সদস্য। আজকে আমরা প্রথমেই আলাপ করে নেব সেই সব গুণী বন্ধুদের সাথে। একটু তোমাদের পরিচয়গুলো একটু তোমরা আগে দিয়ে নাও। আমি তন্ময় পাত্র। আমি সুমি পাত্র। আমি সেজিতা পাইন। আমি অনুষ্কা নাথ। আমি রথিজিৎ মান্না। আমি আনন্দী হালদার। আমি ভাস্বতী চাকলাদার। আর সাথে আছে কবিতাকে ভালোবেসে পরিবারের কর্ণধার আমাদের মিষ্টি প্রণমী ব্যানার্জি। প্রণমীদি, তোমাকে আবারও স্বাগত আমাদের পরিবারে। আজকে শুরুটা আমরা দিদি তুমিই বলো, কি দিয়ে শুরু করব? আমরা প্রথমেই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের কবিতা, আর তারপরেও আরেকটিও রবীন্দ্রনাথের রঙ্গ কবিতাটা করব। তারপরে আমরা পরস্পর ডিএল রয়, ভবানী প্রসাদ মজুমদার, সব রকম কবিতা আজকে মিলবে আমাদের এই সকালের জলসায়। চলো শুরু করা যাক। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ। চার মিঠে দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। বরফি মিঠে, জিলাবি মিঠে, মিঠে সোন পাপড়ি, তাহার অধিক মিঠে কন্যা কোমল হাতের চাপড়ি। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ। চার সাদা দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। ক্ষীর সাদা, নবনী সাদা, সাদা মালাই রাবড়ি, তাহার অধিক সাদা তোমার স্পষ্ট ভাষার দাবড়ি। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ। চার তিতো দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। উচ্ছে তিতো, পলতা তিতো, তিতো নিমের শুক্তো, তাহার অধিক তিতো যাহা তিনি ভাষায় উক্ত। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ। চার কঠিন দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। লোহা কঠিন, বজ্র কঠিন, নাগরা জুতোর তলা, তাহার অধিক কঠিন তোমার বাপের বাড়ি চলা। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ। চার মিথ্যে দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। মিথ্যে ভেলকি, ভূতের হাঁচি, মিথ্যে কাচের পান্না, তাহার অধিক মিথ্যে তোমার নাকি সুরের কান্না। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ। কৃষ্ণ রাধিকা সংবাদ। ডিএল রয়। কৃষ্ণ বলে, আমার রাধে বদন তুলে চাও। আর রাধা বলে, কেন মিছে আমারে জ্বালাও, মরি নিজের জ্বালায়। কৃষ্ণ বলে, রাধে দুটো প্রাণের কথা কই। আর রাধা বলে, এখন তাতে মোটেই রাজি নই, সরো ধোয়ায় মরি। কৃষ্ণ বলে, সবাই আমায় বলে মোহন বেনু। আর রাধা বলে, ও হো, শুনে আমি মরে গেনু, আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে, পিত ধরা বলে আমায় সবে। আর রাধা বলে, বটে, হলো মোক্ষ লাভটি তবে, থাক আর খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে, আমার রূপে ত্রিভুবনটি আলো। আর রাধা বলে,
তবু যদি না হতে মিশ কালো, রূপ তো ছাপিয়ে পড়ে। কৃষ্ণ বলে, আমার গুণে মুগ্ধ ব্রজবালা। আর রাধা বলে, ঘুম হচ্ছে না, এ তো ভারী জ্বালা, তাতে আমারই কি? কৃষ্ণ বলে, শুনি হরি লোকে আমায় কয়। আর রাধা বলে, লোকের কথা করো না প্রত্যয়, লোকে কি না বলে। কৃষ্ণ বলে, রাধে তোমার কি রূপেরই ছটা। আর রাধা বলে, হা হা কৃষ্ণ, হা হা, তা তা তো বটে, সেটা সবাই বলে। কৃষ্ণ বলে, রাধে তোমার কি বা চারু কেশ। আর রাধা বলে, কৃষ্ণ তোমার পছন্দটা তো বেশ, সেটা বলতেই হবে। কৃষ্ণ বলে, রাধে তোমার দেহ স্বর্ণলতা। আর রাধা বলে, কৃষ্ণ তোমার খাসা মিষ্টি কথা, যেন সুধা ঝরে। কৃষ্ণ বলে, এমন বর্ণ দেখিনি তো কভু। আর রাধা বলে, হ্যাঁ আজ সাবান মাখিনি তো তবু, নইলে আরো সাদা। কৃষ্ণ বলে, তোমার কাছে রতি কোথায় লাগে। আর রাধা বলে, এসব কথা বললেই তো হতো আগে, গোল তো মিটেই যেত। কাদের তরে লিখছ দাদা? ভবানী প্রসাদ মজুমদার। কাদের তরে লিখছ দাদা? লিখছ কাদের তরে? ভোর না হতেই আধার নামে যাদের কুড়ে ঘরে, দুধের বাটি ছেড়েই যারা খুদের বাড়ি ধরে, তারা কি আর কেউ কোনোদিন বইপত্র পড়ে? কাদের তরে লিখছ দাদা? লিখছ কাদের তরে? গাঁইতি শাবল কোদাল কাঁধে ফিরছে যারা ঘরে, বুকের ওপর সদায় যাদের বাঘের থাবা নড়ে, তারা কি আর কেউ কোনোদিন বইপত্র পড়ে? করছি মাথা হেড গো দাদা, করছি মাথা হেড। তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট? তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট, মিলবে খেতাব মিলবে খাতির, বাড়বে খ্যাতির রেট। সত্যি ভীষণ জ্বালা দাদা, সত্যি ভীষণ জ্বালা। ছড়ার মালা চায় না ওরা, চায় না ছড়ার মালা। রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুদার তালা, ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা। পাঁচতলাতে নয় কো যারা, গাছতলাতেই থাকে, তোমার কলম তাদের গোপন ব্যথার কি খোঁজ রাখে? ডুবছে যারা জটিল জীবন চোরা বালির পাকে, তাদের চোখের জলে কজন চালচিত্রের আগে। কাদের তরে লিখছ দাদা? লিখছ কাদের তরে? ভোর না হতেই আধার নামে যাদের কুড়ে ঘরে। মেঘ বলল, শুভ দাশগুপ্ত। মেঘ বলল, যাবি? অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সে বন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি? আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার। কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি? আমার সঙ্গে যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সবকিছুকে পাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজে সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙে। যাব রে মেঘ যাব, সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ যাব,
যাবো রে মেঘ, যাব যাব রে মেঘ যাব। বাবু মশাই, শঙ্খ ঘোষ। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলে সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান, তাই মাঝে মধ্যেই ভাবেন তাদের নুনান্তে পান্তায় নিত্য ফুরোয় যাদের সাধাল্লাদের শেষ তলানিটুকু চির টাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক, অমনি দুচোখ বেয়ে অলপ পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা বলে। কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি খেদি পেঁচি নামের এসব আদর। সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু। তুমি সে বন্ধু না যে দুঃখ না জলে হাজার চোখে। দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপে খুশি। সুরি খানায় কেবল সত্য আর তো সবই ভুসি। ছিচি হায় বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা। এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা। হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনের রাতের মাথায়। আর একটা কলকাতায় সাহেব বাবু মশাই। এবার আমরা থাকবো একটু অন্য স্বাদের কবিতায়। আমাদের সাথে রয়েছে একরাশ ক্ষুদে শিল্পী। এবার আচ্ছা, তোমাদের নামগুলো এবার একটু প্রথমে বলো। আমার নাম অভিষিক্তা ভট্টাচার্য। আমার নাম অনুভব নাথ। আমার নাম ওজস্বী মণ্ডল। আমার নাম তুষারী হাজরা। আমার নাম সৃষ্টি রায়। চলো এখন আমরা কি শুনবো তাহলে? আমরা থাকবো আবুল তাবলের কবিতায়, যা সমকালীন কবিতা, 100 বছরের অধিক, 1923 খ্রিস্টাব্দে যার প্রকাশিত হয়েছিল সেই কবিতায়। প্রথমে সৎপাত্র, হুকোমুকো হ্যাংলা, প্যাঁচা পায় প্যাঁচানি, গোপ চুরি, বুড়ির বাড়ি। পরপর আমরা এই কবিতাগুলো শুনবো। শুনতে পেলাম পোস্টটা গিয়ে তোমার নাকি মেয়েরে বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো। তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক ম্যাচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। 19টি বার ম্যাট্রিকে সেই গাইল ওই থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষটা নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটা সে তৈরি ছেলে, জাল করে নোট ক্যাচিন যিনি। কনিষ্ঠতে তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগী, বিলের চর আর পাণ্ডুরোগী। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামাইরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যাই হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে? হুকোমুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছো? নয় তার মানে কি কেউ জানে কি, কেউ তার কাছে থেকেছো? শ্যামাদাস মামা তার আফিমের থানাদার, আর তার কেউ নাই এছাড়া। তাই বুঝি আকাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায় সে নাচতো যে আয়সে, গায়ে ভরা ছিল তার ফুর্তি।
গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আল্লাদে গদ গদ মুক্তি। এই তো শুধু পুড়ে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি মামা তার মলকে, অজবাতি হ্যাং গেল মোটকে। হুকো মুখো হেঁকে কয়, আরে দু তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা। মাছি মারা ফোন দিয়ে যত ভাবে মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, ইংরেজি মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও হুকি আমি পিছপাও, এই কাজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাতি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে না আমি পাই রে। ভেবে দেখো কি দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মুখ নাই রে, দুটি বই লেজ মুখ নাই রে, দুটি বই লেজ মন নাই রে। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন, নাচে মোর প্রাণ মন। মাজা গলা চাচা সুর, আহ্লাদে ভরপুর, গলা ছেঁড়া গমকে, গাছপালা চমকে। সুরে সুরে কত প্যাচ, গিটগিরি ক্যাচ ক্যাচ, যত ভয় যত দুঃখ, দুরু দুরু ধুক ধুক। তোর গানে পেছি রে, সব ভুলে গেছি রে, চাঁদ মুখে মিঠে গান, শুনে ঘরে দু নয়ন। হে রাবিশের বড় বাবু, লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন খোশ মেজাজে, চেয়ার খানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আটকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোফ গিয়েছে ঝুড়ি। গোফ বানানো আজব কথা, তাও কি হয় সত্যি? মুচড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরে আয় না, মোটেও গফানি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেলে বলেন তিনি, কারো কথা ঠাট্টাটি নেই, সব বেটাকেই চিনি। নোংরা ছাঁটা, খ্যাংরা ঝাঁটা, বিচ্ছিরি আর ময়লা, এমন গোফ তো রাখতে জানি শ্যাম বাবুদের গয়লা। এ গোফ যদি আমার বলিস, করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাইতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসারি বাঁদুর গুলোর মাথায় খালি গোবর, খুচরো যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি। গোফকে বলে তোমার আমার, গোফের কারো কে না, গোফের আমি গোফের তুমি, তাই দিয়ে যেছে না। গাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি, ঝুরঝুরে পোড়ো ঘরে থুরথুরে বুড়ি। কাঁথা ভরা চুলির কালি, মাথা ভরা ধুলো, মিটমিটে ঘোলা চোখ, পিঠ খানা কুলো। কাঁটা দিয়ে আটা ঘর, আঠা দিয়ে সেটে, সুতো দিয়ে বেঁধে রাখে, থুতু দিয়ে চেটে। ভর দিতে ভয় হয়, ঘর বুঝি করে, খক খক কাশি দিলে ঠক ঠক নড়ে। ডাকে যদি ফিরিওয়ালা, হাঁকে যদি গাড়ি, খসে পড়ে করি কাল, খসে পড়ে বাড়ি। বাঁকা চোরা ঘর দোর, ফাঁকা ফাঁকা কত, ছাদ দিলে ঝরে পড়ে কাঠকুটো যত। ছাদ তুলে ঝুলে পড়ে বাদলাই ভিজে, একা বুড়ি কাঠে গজে ঠেকা দেয় নিজে। মেরামত দিন রাত কেরামত ভারী, থুরথুরে বুড়ি তার ঝুরঝুরে বাড়ি, থুরথুরে বুড়ি তার ঝুরঝুরে বাড়ি। চলো আমরা এরপরে চলে যাব আমাদের পরবর্তী শিল্পী বন্ধুদের সাথে নিয়ে। যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তা বলের কাছে। চাইবে না কো ডাইনি বায়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে চুলে হট্টমূল্যর গাছে। যদি কুমড়ো পটাশ কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে। উপর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে।
যদি কুমড়ো পটাশ হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে। ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে, 3টি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। যদি কুমড়ো পটাশ ছোটে, সবাই যেন তর পড়িয়ে জানলা বেয়ে ওঠে। হুকোড়ো জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে। যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন শ্যামলা এঁটে গামলা চড়ে থাকে। ছেচকি শাকে ঘন্ট পেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তক্ত ঝামা ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা। দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে, আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনি লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয় কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় দুপদাপ ওই শুনি ভাই রে, দেখছো না হিম করে যেও না গো বাইরে। চুপ চুপ ওই শোনো ঝুপঝাপ ঝাপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। খ্যাস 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 রাত কাটে ওই রে, দুর্দার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে সন্ধেই দেই দিনটা। ঠুংঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। ওই ওই মার মার বাপ বাপ চিৎকার, মাল গোচা মারে বুঝি সরে পড় এইবার। ওই এলো বৈশাখ, ওই নামে গ্রীষ্ম, খাই খাই রবে যেন ভয় কাঁপে বিশ্ব। চোখে যেন দেখি তার ধুলি মাখা অঙ্গ, বিকট কুটিল জটে ভ্রুকুটির ভঙ্গ। রোদে রাঙা 2 আঁখি শুকায়েছে কোটরে, ক্ষুধার আগুন যেন জলে তার জঠরে। মনে হয় বুঝি তার নিঃশ্বাস মাত্রে তেড়ে আসে পালা ঝড় পৃথিবীর গাত্রে। ভয় লাগে হয় বুঝি ত্রিভুবন ভস্য, ওরে ভাই ভয় নাই পাকে ফল শস্য। তপ্ত ভীষণ চুলা জালি নিজ বক্ষে, পৃথিবী বসেছে পাকে চেয়ে দেখো চোখে। আম পাকে জাম পাকে ফল পাকে কত যে, বুদ্ধি যে পাকে কত ছেলেদের মগজে। বাপরে কি ডান পিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আটা মেখে মুখে, ঠাং ঠাই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট রাগ করে দুমদাম পড়ে। বাপরে কি ডান পিটে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটারও দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আর জন ঘরময় নীল কালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি ডান পিটে ছেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে, রেগে তাই 2 ভাই ফস ফস ফলে। ন্যাড়া চুল খাড়া হয় রাঙা হয় রাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপরে কি ডান পিটে ছেলে। রাম গরুরের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে। ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে, আপনারে কয় হাসিস যদি মারবো কিন্তু তোকে। যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসিয়া ফেলে পাছে। সোয়াস্তি নেই মনে মেঘের গনে গনে, হাসির বাষ্প উঠছে ভেপে কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে
রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রাম গরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রাম গরুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা। ওদের নামগুলো একটু বলে দাও প্রণমিদি। ঐশিকী মণ্ডল, অভিনন্দন সামন্ত, ঋষানা নাথ, অদ্রিজা বেরা, আর লাস্টে ছিল সুবর্ণা রায়। অসাধারণ। আজকের এই মিষ্টি বন্ধুদের নিয়ে শেষ করছি আজকের মিষ্টি এপিসোড। আজকের জন্য বিদায় নিচ্ছি।